অর্ধ শতাব্দীতে দেশে ভূমিকম্পের প্রবণতা বেড়েছে আশঙ্কাজনক হারে। অতীতে ভূমিকম্পে ব্যাপক ক্ষতির মুখে পড়ে বাংলাদেশ। ওইসব ঘটনায় ভূপৃষ্ঠে ফাটল, পাহাড় এবং নদীপথ তৈরি, নদীর গতিপথ পরিবর্তন, সম্পদহানি, প্রাণহানি সহ মানুষের ব্যাপক ক্ষতি হয়। বাধ্য হয়ে পাকা ঘর নির্মাণে নিষেধাজ্ঞা জারি করেছিল তৎকালীন শাসকরা। এই অঞ্চলের ভূমিকম্পের ইতিহাস জানাচ্ছেন এহসানুল হক শাওন। সৃষ্টির পর ভৌগোলিক নানা পরিবর্তনে পৃথিবী কোটি কোটি বছর ভূপৃষ্ঠের পরিবর্তনে বিলীন হয়েছে দ্বৈত দানবাকৃতির প্রাণীও। বিজ্ঞানের ব্যাখ্যায় পৃথিবীর সৃষ্টি হয়েছে 450 কোটি বছর আগে, আর এই গোটা পৃথিবীর ভূপৃষ্ঠ কয়েকটি স্তরে বিভক্ত। আবার প্রতিটি স্তর একাধিক টেকটনিক প্লেটে গঠিত। এসব বিশাল আকারের প্লেটগুলো নানা সময়ে পরিবর্তিত হয়ে তৈরি হয়েছে আলাদা আলাদা ভূমি। আর ঠিক এমনই ইউরেশিয়ান, ভারত ও বার্মা প্লেটের সংযোগস্থলে রয়েছে বাংলাদেশ। আর এসব প্লেটের ধাক্কায় অতীতে এদেশে অনেকবার ভূমিকম্প হয়েছে। ভূপর্যালোচকরা বলছেন 1800 থেকে 2000 বছর আগে কুমিল্লায় আসেন বৌদ্ধ ধর্মাবলম্বীদের একটি গোষ্ঠী। কুমিল্লার লালমাই পাহাড়ে আশ্রয় নিয়ে বৌদ্ধবিহার স্থাপন করলে 800 থেকে 1000 বছর পর ভূমিকম্পে ভূপৃষ্ঠের পরিবর্তন হলে তাদের একটি অংশ পুনরায় ফিরে যায়। ওই সময় লালমাই পাহাড়ের পাদদেশ দিয়ে এখনকার যেটা আমরা মেঘনা দেখছি, এই মেঘনাটা তখন প্রবাহিত হতো এবং সেই মেঘনা নদী বড় ভূমিকম্পের কারণে 20 থেকে 40 কিলোমিটার পশ্চিমে চলে যায়। 1762 সালে টেকনাফ মিয়ানমার চুক্তিতে 8.5 মাত্রার ভূমিকম্পে সেন্ট মার্টিন আইল্যান্ড 6 মিটার উপরে উঠে যায়। এছাড়া মিয়ানমারের চিদুয়া আইল্যান্ড 6 মিটার উপরে উঠে আসে এবং সীতাকুণ্ড পাহাড়ে কাদাবালু উদগীরণ হয়। 1775, 1812 ও 1865 সালে সিলেটে ভূমিকম্প অনুভূত হলেও 1869 সালের ভূমিকম্পে বহু দালান কোঠা ও নদীর পাড় দেবে যায়। বলা হয় এই ভূমিকম্পের ফাটলে পড়ে মারা পড়েছিল মরমী কবি ও বাউল শিল্পী হাসন রাজার হাতি। আর 1897 সালের 12 জুন 5 মিনিট 15 সেকেন্ডের ভূমিকম্পে বাড়িঘর ভেঙে 545 জন মারা যান। এতে ক্ষতিগ্রস্ত হয় ময়মনসিংহ, রাজশাহী সহ ঢাকা জেলা। এছাড়া 1981 সালে শ্রীমঙ্গলে 7.6 মাত্রার ভূমিকম্পেও ঘরবাড়ি ও মালামালের ব্যাপক ক্ষতি হয়। হাসান রাজা উনি তখন ওনার ঘরে ছিলেন এবং ওনার চোখের সামনে ওনার প্রিয় হাতি ভূমির মধ্যে ফাটল সৃষ্টি হয়ে ওই ফাটলের মধ্যে পড়ে যায় এবং মৃত্যুবরণ করে। এতে উনি সাংঘাতিকভাবে শকড হন। বাংলাদেশে 1900 সালের পরবর্তী সময়ে প্রায় 100টির বেশি ভূমিকম্প রেকর্ড করা হয়েছে। তার মধ্যে প্রায় 65টির বেশি ভূমিকম্প 1960 সালের পরবর্তী সময়ে রেকর্ড করা হয়। এহসানুল হক শাওন, RTV, ঢাকা।